তো Portronics ডেসিবেল 21 এবং Portronics ডেসিবেল 22 এই দুটি ব্লুটুথ সাউন্ডবারের পর আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি বেস্ট সাউন্ডবার, যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকার মধ্যে। সো ইন্ট্রোডিউসিং দ্য অল নিউ Portronics Pure Sound Pro 3 আর 10 ওয়াট ব্লুটুথ সাউন্ডবার। তো এই সাউন্ডবারটির কোম্পানি নেম আপনারা পাচ্ছেন Portronics এবং মডেল নাম্বার পাচ্ছেন পিওর সাউন্ড প্রো 3। হ্যাঁ, অনেকটাই লম্বা নাম কিন্তু আপনারা পাচ্ছেন, যেটা এই স্পিকারটির মডেল নাম্বার পিওর সাউন্ড প্রো 3। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন স্পেসিফিকেশনস এবং ডিটেলস। তো এখানে কিছু হাইলাইট স্পেসিফিকেশনস আমি আপনাদেরকে বলছি। তো লেটেস্ট ব্লুটুথ ভার্সন আপনারা পাচ্ছেন 5.0 সঙ্গে থাকছে ইনবিল্ড FM 2500 mAh ব্যাটারি, অর্থাৎ 2500 mAh এর ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সাউন্ডবারটিতে, এবং পাচ্ছেন USB পেন ড্রাইভের সুবিধা। তো এমআরপির কথা যদি বলা যায়, তো বক্সে আপনারা এমআরপি পাবেন 2999 রুপিস, বাট আমি এটি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি অনলি 1799 রুপিসে, অর্থাৎ মাত্র 1799 টাকায়। তো এইরকম একটা প্যাকেটিং এর সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে দেখতে পাবেন। তো যথেষ্ট বেটার প্যাকেটিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রথমেই আপনারা পাচ্ছেন স্পিকার। তো সবকিছু একসঙ্গে বেরিয়ে এসছে, যাই হোক। তো বক্সের মধ্যে আপনারা পাচ্ছেন স্পিকার এবং ডকুমেন্টারি অ্যাক্সেসরিজ, ডকুমেন্টারি প্লাস অ্যাক্সেসরিজ বক্স বলা যেতে পারে। তো যাই হোক, এর মধ্যে প্রথমে দেখে নিই কি কি আছে। তো এখানে আপনারা পাচ্ছেন অক্স কেবিল এবং পাচ্ছেন আপনারা এটা কি আছে, হ্যাঁ, এটা নর্মাল চার্জিং কেবিল। তো এই হচ্ছে অক্স কেবিল এবং এখানে পাচ্ছেন আপনারা নর্মাল চার্জিং কেবিল। কেবিলগুলির কোয়ালিটির কথা যদি বলা যায়, তো যথেষ্ট বেটার কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটির কেবিলগুলিকে দেখতে পাবেন। এবং এখানে আপনারা পাচ্ছেন Portronics-এর কিছু ডকুমেন্টারি এবং সঙ্গে আপনারা পাচ্ছেন ইউজার ম্যানুয়াল। তো এই সাউন্ডবারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Portronics-এর লোগো। এছাড়া পাচ্ছেন আপনারা ডুয়েল স্পিকার এবং সিঙ্গেল সাব উফারের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসাবে আপনারা পাচ্ছেন মেটালিক গ্রিল প্রোটেকশন। এছাড়া একদম স্পিকারটির রাইট সাইডে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার এলইডি ইন্ডিকেটর। সাউন্ডবারটির একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন টোটাল 4টি বাটন। তো ফার্স্টে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন এবং এটা মোড বাটনও বলা যেতে পারে। তো এই মোড বাটনটির মাধ্যমে আপনারা স্পিকারটির FM মোড, USB মোড এবং অক্স মোডকে চেঞ্জ করতে পারেন। তো এটাকে MFE বাটনও বলা যেতে পারে। এছাড়া আপনারা পাচ্ছেন ভলিউম প্লাস বাটন। তো লং প্রেস যখন আপনারা ভলিউম প্লাস বাটনটিতে করবেন, তখন সাউন্ডবারটির আপনারা সাউন্ডকে ইনক্রিজ করতে পারবেন, এবং যখন শর্ট প্রেস করবেন তখন আপনারা নেক্সটটাকে যেতে পারবেন। একদম মিডিলে আপনারা পাচ্ছেন একটি প্লে এবং পজ বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা মিউজিকে প্লে এবং পজ করতে পারেন। এছাড়া থাকছে ভলিউম মাইনাস বাটন। তো এই ভলিউম মাইনাস বাটনটি যখন আপনারা লং প্রেস করবেন তখন সাউন্ডকে ডিক্রিজ করতে পারবেন, অর্থাৎ কমাতে পারবেন, এবং শর্ট প্রেস করলে আপনারা প্রিভিয়াসটাকে যেতে পারবেন। এছাড়া সাউন্ডবারটির একদম ব্যাক সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন USB পোর্ট, থাকছে অক্স পোর্ট, চার্জিং এলইডি ইন্ডিকেটর এবং পাচ্ছেন DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট। তো এই সাউন্ডবারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো একদম গ্লসি ফিনিশের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে পাবেন, এবং যথেষ্টই বেটার এবং কম্প্যাক্ট বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে দেখতে পাবেন। তো যথেষ্টই কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই সাউন্ডবারটিকে পাবেন। তো গ্লসি ফিনিশ হওয়ার কারণে কিন্তু ক্র্যাচ বা ফিঙ্গারপ্রিন্ট আসতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানে সাউন্ডবারটিকে ইউজ করতে হবে। এছাড়া সাউন্ডবারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। তো যাই হোক, সাউন্ডবারটির বিল্ড কোয়ালিটি কিন্তু আমার যথেষ্ট বেটার বলে মনে হয়েছে। তো এখন দেখা যাক সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে। তো এই সাউন্ডবারটির আউটপুট পাওয়ার আপনারা পাচ্ছেন 10 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 10 ওয়াটের সাউন্ডবার। এছাড়া আপনারা পাচ্ছেন ডুয়েল 5 ওয়াট প্লাস 5 ওয়াটের স্পিকার। এছাড়া সাউন্ডবারটির ব্লুটুথ ভার্সন আপনারা পাবেন 5.0। এছাড়া আপনারা পাচ্ছেন ওয়্যারলেস রেঞ্জ 10 মিটার, থাকছে বিল্ড ইন FM রেডিও, এবং আপনারা পাচ্ছেন ইনবিল্ড 2500 mAh এর ব্যাটারি, অর্থাৎ আপনারা কিন্তু 2500 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি চার্জিং টাইমের কথা যদি বলা যায়, তো 2.5 থেকে 3 ঘন্টা মতো আপনারা চার্জিং টাইম পাবেন। এবং প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায়, তো সাউন্ডবারটিতে আপনারা প্লেব্যাক টাইম পাবেন 6 থেকে 7 ঘন্টা মতো। তো আপনারা যদি 60% ভলিউমে সাউন্ডবারটিকে ইউজ করেন, তবে কিন্তু 6 থেকে 7 ঘন্টার মতো আপনারা সাউন্ডবারটিতে প্লেব্যাক টাইম পাবেন। তো এরপর আমি সাউন্ডবারটির পাওয়ার অন করছি। তো একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার বাটন, Power on, Bluetooth mode. তো 2 থেকে 3 সেকেন্ডের মতো পাওয়ার বাটনটি প্রেস করে হোল্ড করে রাখলে আপনারা দেখবেন সাউন্ডবারটির পাওয়ার অন হয়ে যাবে, এবং একদম ফ্রন্টে আপনারা পাবেন একটি ব্লু কালারের এলইডি লাইট। তো এরপর আমি সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক, এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ভাবছেন সাবস্ক্রাইব করবেন কিনা, তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের নতুন নতুন প্রোডাক্টসের আনবক্সিং ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি সাউন্ডবারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য, এবং সাউন্ডবারটির পেয়ারিং স্পিড পাবেন আপনারা যথেষ্টই ফাস্টের সঙ্গে। সো লেটস প্লে।
always fight, never quit, never right, play the game, win the night, I'm ashamed, there's no time, feel the pain, live the grind, I can change, in my mind, make a lane, commit and climb, the only way, to win it life, I never miss, that's fact, take a big swing, stand me like that, don't be in the ring, you go out in a bag, 'cause I sing what I mean and I bring it to the mat. It's supposed to feel. I go crazy, nah, I ain't lazy. Track after track, I work on the shit daily. Pass me the jack, all this shit gon' got me hazy. About to unpack all this shit I've been chasing. I've got these things in my head, like memories after death. To be a legend instead of something you can forget. I'm living up every breath, I'd rather leave than be led. I'll fill the seats as I spread, with every word that I say. তো একটি স্পিকারই হোক বা একটি সাউন্ড বার হোক, আমরা সেই স্পিকার বা সাউন্ড বার থেকে কি আশা করি? একটু ডিপ ব্যাস হবে, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড হবে এবং সাউন্ড বারটি যেন লাউড হয়, সাউন্ড বার বা স্পিকারটি যেন লাউড হয়, আমরা ইনরুম অর্থাৎ ঘরের মধ্যে এবং ঘরের বাইরেও যেন আমরা ইউজ করতে পারি। তো আমি আজকে আপনাদের জন্য যে সাউন্ড বারটি নিয়ে এসেছিলাম, অর্থাৎ আমি যে সাউন্ড বারটির আনবক্সিং করলাম, তো এটা হলো প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 3। তো এই সাউন্ড বারটিতে আপনারা পেয়ে যাবেন ডিপ ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং পাবেন লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে। তো এই সাউন্ড বারটির আমি সাউন্ড কোয়ালিটি এখন চেক করলাম, তো জাস্ট অসাধারণ। তো 1799 টাকা বা 1800 টাকার মধ্যে আপনারা কিন্তু পাবেন একটি বেস্ট সাউন্ড বার। তো 2000 টাকাও আপনাদের খরচ করতে হবে না। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু অনেক সাউন্ড বার আপনারা পেয়ে যাবেন, জিব্রোনিক্স বলুন, বোট বলুন বা ব্লাউপাঙ্ক বলুন, এই ধরনের বিভিন্ন কোম্পানির সাউন্ড বার কিন্তু পেয়ে যাবেন। কিন্তু আমার কাছে এই সাউন্ড বারটি সত্যি অসাধারণ লাগলো, যথেষ্ট বেটার সাউন্ড কিন্তু আপনারা এই সাউন্ড বারটি থেকে ডিজার্ভ করতে পারেন। এবং এই সাউন্ড বারটির বিল্ড কোয়ালিটি, ডিজাইন, সাউন্ড কোয়ালিটি সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। তো আপনাদের যদি এই সাউন্ড বারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে, আপনারা এখনই পারচেস করতে পারেন। ফ্লিপকার্ট থেকে পেয়ে যাবেন মাত্র 1799 টাকায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।